আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্টের আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। দারাজের সদ্য শেষ হওয়া 11/11 ক্যাম্পেইন থেকে আমি আরও একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম এবং সেই প্রোডাক্টটি হচ্ছে লজিটেকের K275 মডেলের একটি ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস কম্বো। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2200 টাকা। সেটি আমি দারাজের 11/11 ক্যাম্পেইনে ছাড়ে এবং ক্রেডিট কার্ডের অতিরিক্ত 15% ছাড়ে পেয়েছি মাত্র 1485 টাকায়, অর্থাৎ প্রায় 600 থেকে 700 টাকা মতন আমি সেভ করেছি এই ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস কম্বোতে। তো এই প্রোডাক্টটি আমি আজকে সকালে রিসিভ করেছি, বাট সেটিকে আমি কিন্তু আনবক্স করিনি। এটি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্যই এটিকে আমি এখন আপনাদের সামনে আনবক্স করছি। এছাড়াও আমার এটাও দেখা হয়ে যাবে যে আসলে এই প্রোডাক্টটি জেনুইন প্রোডাক্ট কিনা। যদিও দারাজ মলের লজিটেক বাংলাদেশের যেটি অফিসিয়াল তাদের পেজ রয়েছে সেখান থেকে কিন্তু এটিকে আমি অর্ডার করেছি। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এখানে কিন্তু লজিটেকের যে 3 ইয়ার্সের ওয়ারেন্টি পাওয়া যায় সেটি কিন্তু আমি পাচ্ছি, 3 ইয়ার ইন্টারন্যাশনাল ম্যানুফ্যাকচারার ওয়ারেন্টি পাচ্ছি। সো আর কথা না বাড়িয়ে এটির আনবক্সিং করি এবং দেখি প্রোডাক্টটা আমরা সঠিকভাবে অর্থাৎ কোনো ধরনের ত্রুটি ছাড়াই প্রোডাক্টটি পেয়েছি কিনা। সো আশা করি আপনারা এই লজিটেক MK275 এর আনবক্সিং উপভোগ করেছেন। ইভেন আমি নিজেও আসলে এটি আনবক্সিং উপভোগ করেছি, কারণ আমি নিজেও একটু খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে প্রোডাক্টটি ভালো অবস্থায় পাবো কি না, কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ ছাড়া পাবো কি না। তো থ্যাঙ্কস টু দারাজ যে তারা এটি আমাকে খুব সুন্দরভাবে পৌঁছায় দিয়েছে এবং কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ ছাড়াই আমি এই প্রোডাক্টটি পারচেস করতে পেরেছি। তো এই জন্য লজিটেক বাংলাদেশকেও আমার ধন্যবাদ যে তারা আমাকে একটি ভালো প্রোডাক্ট পাঠিয়েছে। এবং এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন যে এখানে প্যাকেজের মূল্য কিন্তু আছে 2400 টাকা, মেনলি মার্কেটের প্রাইস হচ্ছে 2200 টাকা। আর এখানে 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি, যার মাধ্যমে যদি প্রোডাক্টের কোনো ধরনের সমস্যা পাই 3 বছরের মধ্যে, তাহলে কিন্তু আমি আবার একটি ব্র্যান্ড নিউ ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো পেয়ে যাব। তো এখন আসি এর কিবোর্ড এবং মাউস নিয়ে আমি আপনার সাথে একটু আলোচনা করি যে কিবোর্ড এবং মাউসের বিল্ড কোয়ালিটিটা কেমন, আউটলুকটা কেমন এবং আমার কাছে কেমন প্রোডাক্টটি মনে হয়েছে। প্রথমেই বলি কিবোর্ড নিয়ে। কিবোর্ডের কথা বলতে গেলে প্রথমে যেটা বলতে হবে এর ডিজাইন এবং লুক। ডিজাইন যথেষ্ট স্লিম, অ্যাজ ইউ ক্যান সি যে এটা যথেষ্ট স্লিম একটি ডিজাইন এবং ওপর দিকে যদি আমরা স্কোয়ার ডিজাইন দেখলেও নিচের পোর্শনে কিন্তু একদম স্কোয়ার নেই, এখানে একটু কার্ভ রয়েছে, যার কারণে এটি ডিজাইনটা একটু আলাদা হয়েছে। আর এছাড়াও এটার যে বিল্ড কোয়ালিটি সেটি যথেষ্টই ভালো, কোনো ধরনের মেটাল কিংবা কোনো ধরনের এমন কোনো ফ্যান্সি কিছু ইউজ করা হয় না, RGB বা এরকম কিছু ইউজ করা হয় না, সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড। বাট প্লাস্টিক বিল্ড হলেও কিন্তু এটি যথেষ্ট শক্তপোক্ত এবং এর যে বাটনগুলো সেগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির। আপনারা আশা করি বুঝতে পারবেন যে আমার এই মাধ্যমে যে কীভাবে এই বাটনগুলো সাউন্ড করছে। তো বুঝতেই পারছেন যে সাউন্ডের কোয়ালিটি শুনে বোঝা যাচ্ছে আসলে যে কিবোর্ডের যে কিগুলো সেগুলো কিন্তু বেশ ভালো। এবং এছাড়াও এখানে কিন্তু আমরা কিছু হটকি পেয়ে যাচ্ছি, অর্থাৎ এই কিগুলো চাপ দিয়ে কিন্তু আমরা শর্টকাট ইউজ করতে পারবো, অর্থাৎ এই বাটনে দিয়ে আমরা ক্যালকুলেটর ওপেন করতে পারবো, মেল পরের বাটন দিয়ে পিসিকে স্লিপ মোডে নিয়ে যাওয়া যাবে, মেল ওপেন করা যাবে, এছাড়াও প্লে পজ ভলিউম আপ ডাউনের কাজ করা যাবে। আর এদিকে একটি ডেডিকেটেডলি অন অফের বাটন রয়েছে, যার মাধ্যমে আপনি যখন ইউজ করবেন না কিবোর্ড তখন এটি আপনি অফ করে রাখতে পারবেন, যার ফলে কিন্তু ব্যাটারি সেভ হবে। সো ব্যাটারির কথা যখন আসলো তখন এর পাওয়ার সম্বন্ধে বলে দিই। এই কিবোর্ডটিকে রান করছে AAA সাইজের 2টি ব্যাটারি এবং কোম্পানি ক্লেম করছে এই 2টি ব্যাটারির মাধ্যমে এটি আপনাকে 36 মাসের ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই ব্যাটারিগুলো কিন্তু লজিটেকই আপনাকে প্রোভাইড করছে। সো আমরা ধরে নিতে পারি অ্যাটলিস্ট 2.5 বছর এই কিবোর্ডের ব্যাটারি নিয়ে কোনো ধরনের টেনশন আমাদেরকে করতে হবে না, যদি কিনা আপনি হেভি ইউজ করেন। আর যদি হেভি ইউজ না করেন সেক্ষেত্রে তো আপনি 36 মাস অর্থাৎ
বলা যায় যে অ্যাটলিস্ট 30 মাস আপনি ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই পেয়ে যাবেন। আর এটার কিন্তু আরেকটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে। সেই ইন্টারেস্টিং ফিচারটি হচ্ছে কি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 1 2 3 4 এই 4 ধরনের এখানে ছিদ্র রয়েছে। এই 4 ধরনের ছিদ্র কিন্তু আপনাকে একটু সেফ জোনে রাখবে। সেটি কিভাবে, যদি ভুলবশত আপনার কিবোর্ডের উপরে কোনো ধরনের লিকুইড জাতীয় কিছু পড়ে যায়, যেমন চা, কফি, পানি, এরকম যদি কিছু পড়ে যায়, তাহলে কিন্তু সেগুলো এই ছিদ্রের মধ্য দিয়ে বের হয়ে যাবে এবং সেখানে আপনার এই কিবোর্ডের যে সার্কিট রয়েছে সেটিকে কিন্তু একটু হলেও সাপোর্ট দিবে নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে। তো সব কথা ওভারঅল যদি বলা যায় তাহলে হচ্ছে কিবোর্ডটি আমার কাছে বেশ পছন্দ হয়েছে, কারণ এর মিনিমালিস্টিক ডিজাইন, কোনো ফ্যান্সি কিছু নেই, যথেষ্ট ভালো শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি প্রাইস অনুযায়ী। এখন আসা যাক মাউস নিয়ে। মাউসের কথা নিয়ে যদি বলতে হয়, প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে অনেক ভিডিওতে আমি দেখছিলাম যে এই মাউসটিকে ছোট সাইজ বলা হচ্ছে যে যথেষ্ট ছোট। আসলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে মাউসটি যথেষ্ট ছোট না। যারা বেসিক্যালি এফোরটেকের যে ক্লাসিক মাউস রয়েছে সেটি ইউজ করেন বা যারা গেমিং মাউস ইউজ করে থাকেন তাদের কাছে এটি হয়তো বা প্রথম দেখাতে একটু ছোট মনে হতে পারে, বাট 1-2 দিন গেলেই কিন্তু আসলে আপনারা এটার সাথে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ইউজ টু হয়ে যাবেন। মেনলি যে ব্যাপারটি হচ্ছে এটি কিন্তু যথেষ্ট ভালো এবং হাতেও কিন্তু গ্রিপ আপনি যথেষ্ট ভালো পাবেন। এর যে ডিজাইনটা রয়েছে এখানে কিন্তু আপনার হাতের তালু যথেষ্ট ভালোভাবে ফিট হয়ে যায় এবং দুই পাশেও কিন্তু আপনার 2টি আঙ্গুল বেশ ভালোভাবে ফিট হওয়ার কারণে আপনি যথেষ্টই ভালো একটি গ্রিপ পাবেন ইউজ করার ক্ষেত্রে। এবং এই যে বাটনগুলোর যে ফিডব্যাক সেটি আমার কিন্তু বেশ ভালো মনে হয়েছে। সো বুঝতেই পারছেন যে এটি কিন্তু যেমনটা ভালো বিল্ড কোয়ালিটি তেমনই কিন্তু এর ভালো ব্যাকআপও রয়েছে এবং এর যে ন্যানো রিসিভারটা রয়েছে সেটাও কিন্তু এটার মধ্যেই আপনারা এখন রাখার জায়গা আছে। এখানে যখন আপনি পারচেস করবেন তখন কিন্তু এটা আপনি প্যাকেটের মধ্যে পাবেন, বাট আপনি এখানে রাখার এটা আপনার এখানে জায়গা রয়েছে। এই ন্যানো রিসিভারটা হচ্ছে যথেষ্টই ফাস্ট রিসিভিং এবং পেয়ারিং অপশন রয়েছে, অর্থাৎ জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, আপনি সেটা দিবেন সাথে সাথে এটা আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনি দুটোই ইউজ করতে পারবেন। এবং আপনি চাইলে শুধুমাত্র কিবোর্ড কিংবা শুধুমাত্র মাউস, আপনি চাইলে যেটা খুশি সেটা আপনি ইউজ করতে পারেন কিংবা দুটো একসাথেও ইউজ করতে পারবেন। এবং এখানে ডাবল সাইজের একটি ব্যাটারি রয়েছে। ভাষ্যমতে মাউস দিয়ে 18 মাস এবং কিবোর্ডের ব্যাটারি দিয়ে 36 মাসের ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো সব মিলিয়ে যদি ওভারঅলই বলি তাহলে হচ্ছে এই 2200 টাকার প্যাকেজে কিন্তু বেশ ভালো মানের আপনারা একটি ওয়্যারলেস কিবোর্ড এবং ওয়্যারলেস মাউস কম্বো পেয়ে যাচ্ছেন। আর আমি যেহেতু অফারে পেয়েছি 1485 টাকায়, সো আমি তো বলবো যে এটা আমার কাছে একটি সুপার ডিল। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করবো ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়তই আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।